ফুসফুসের নালীর প্রদাহজনিত কাশির জন্য ভেষজ চিকিৎসা। দ্রাক্ষা, পিপুল, হলুদ ও গোলমরিচ চূর্ণ ৩ থেকে ৬ গ্রাম দিনে ২ বার খেতে পারেন। শোধিত কুচিলা বীজ চূর্ণ ১০০ গ্রাম, ৫০ মিলি তুলসী পাতার রস সহ ২ থেকে ৩ চামচ মধু মিশিয়ে দিনে ২ বার ৭ থেকে ১০ দিন খেতে পারেন। অথবা অনন্তমূল পাতার রস ৩ থেকে ৪ চা চামচ সমপরিমাণ তুলসী পাতার রসের সাথে ৩ থেকে ৪ চামচ মধু সহ দিনে ৩ বার খেতে পারেন।